আসসালামু আলাইকুম। সকালবেলা ঘুম থেকে উঠে প্রথমে জানলা দিয়ে একটু তাকালাম, দেখলাম বাইরে ভালোই রোদ। আমাদের সামনের বাসায় কনস্ট্রাকশনের কাজ চলতেছে, সেখানে অনেক সাউন্ড। ঘুম আসতে পারতেছিলাম না, তাই সকাল সকাল ঘুম থেকে উঠে গেলাম, তারপরে রান্নাঘরে চলে গেলাম। এই আজকে রান্না দেখতে থাকেন। আজকে রান্না করতেছিলাম মুরগি ভাজা, আর বাবার জন্য মুরগির তরকারি, মানে বাবা ঝাল খাইতে পারে না, এই কারণে মুরগির তরকারি। আর ছোট ছোট বাইলা মাছ দিয়া পেঁয়াজ দিয়ে এমনি ভুনা, একটু ঝোল ঝোল করে রাখছি। হালকা ঝোল, বেশি ঝোল রাখি নাই। তো মা আবার নেহারি জন্য ওই যে হাড্ডিগুলা এগুলা বের করে রাখছে, যে এগুলা পরে বসাই দিবে। তো আমি আবার রান্না শেষ করা হইলে তারপরে মা আয়সা রান্না শুরু করবে নেহারির জন্য, কারণ এটা তো আমি পারি না। তো এটার জন্য মা আয়সা বলছে যে রান্না করবে। তো আমার এগুলা সব রান্না শেষে, যে নেহারির হাড়গুলা, তো এগুলা মা বলছে যে এগুলা ধুইয়া রাখতে, পরে মা আয়সা বসাই দিবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা বেশি বড় করলাম না। আল্লাহ হাফেজ।